দুপুর গড়িয়ে যাচ্ছে। কাপা হাতে কলম ধরে ভাবছি, বয়স তো কম হলো না। মোড়ের সেই প্রকাণ্ড কৃষ্ণচূড়া গাছটার সাথেও আড়ি হয়ে গেছে বছর 7 হলো। একমাত্র সঙ্গী ছিল। কত নির্ঘুম রাত কাটিয়ে বাড়ি ফিরেছি ভোরবেলায়। নির্বাক শব্দ ছোড়াছুড়ির পালা শেষ হলে সিগারেটের প্যাকেটও খালি হয়ে যেত। হঠাৎ করেই কি এক অশুভ ঝড় এলো, সশব্দে আছড়ে পড়ল পাশের ভুলোদার লুচির দোকানের ঠিক সামনে। ওখানে একটা সময় খুব আড্ডা হতো। তখন তো সাদা আর কালোর যুগ, রঙিন ছিল শুধুই মনটা। তুমি মাঝে মধ্যে আসতে, হ্যাঁ দিব্যি করে বলছি বটে। আমার দিকে তাকাতেও। শরীরে তখন জোয়ান রক্তের জোয়ার। সমস্ত ভালোবাসা দিয়ে তোমার ঠোঁটের স্পর্শ অনুভব করতে চাইতাম। ব্যর্থ হয়ে ওলমঙ্কে চুমুকে সন্ধে নামাতাম। সাথে হয়তো কখনো গোল্ড ফ্লেগ বা অন্য কিছু। এখনো মনে পড়ে সেই দুপুরবেলায় তোমার তীক্ষ্ণ চাহনি। আমি বিহ্বল তাকিয়ে আমায় ডাকলে একটু একটু করে এগিয়ে যাই। তোমার হাতে একখানা কাগজ আমায় দিয়েই হারিয়ে গেলে। কাঁপা হাতে অত্যন্ত সন্তর্পণে খুলেই দেখলাম একটা মাত্র কাঠ গোলাপ, এখনো তাজা জীবন্ত, ঠিক তোমারই মতো। পত্রের নিচেই লেখা, ভালোবাসি। সেই তো শুরু। এরপর তো কত কিছু, কতটা পথ এগুলো হলো, কত বসন্ত রাঙিয়ে গেল। তোমার মনে পড়ে গড়িয়াহাট মেলায় একবার তুমি বাসন্তী শাড়ি পরে এলে। নানা বাহানায় আমিও তোমার পিছু নিলাম। হাত ভর্তি করে চুড়ি, সিঁদুর রাঙা চুলের ফিতে কিনে দিলাম। সে কি খুশি তুমি! মনে হচ্ছিল ধরায় বুঝি চাঁদ নেমে এলো এবার। আমার বুক পকেট শূন্য করে তোমার খুশি দেখবার মাঝেও যে তৃপ্তি লুকানো ছিল, সেদিন তা বুঝতে পারলাম। বেকার জীবনে এর চেয়ে বিলাসিতা আর বুঝি হয় না। শেষ পর্যন্ত অবশ্য এই অপার্থিব ভালোবাসা তোমার কাছে মূল্যহীন হয়ে পড়েছিল। তাই তো অমন করেই একদিন হুট করে চলে গেলে, যেমনটা এসেছিলে ধূমকেতুর মতন। এরপর তো কেটে গেল 20টি বছর। 35 থেকে আজ আমি 55-তে। সোমলতা, তোমার রেখে যাওয়া শেষ চিঠিটাও এখন অনেক অনেক মলিন। অবশ্য তোমার কাছে কখনোই সবকিছু ভালো ছিল না। আমার কাছে তুমি কখনই ভালো থাকতে না। যখন তোমার দরকার ছিল মুক্ততা, আমি তোমায় শুধুই দিতে পারতাম যাতনা। যখন তোমার হাওয়ার বেগে স্বপ্ন ছোঁয়ার সময়, তখন আমার কাছে শুধুই খুচরোর হাহাকার। যখন তোমার দরকার ছিল স্বীকৃতি, তখন আমি নিজেই ভবঘুরে। অনেক খুঁজেছি, ধর্মতলা থেকে দীঘা অবধি, কিংবা আরও বহু দূর। সোমলতা, কি অদ্ভুত তাই না? একটা চাকরির জন্য হন্যে হয়ে ছুটছি তখন। বাবার ঘরমাক্ত চিটচিটে পাঞ্জাবিটা দেখে মনে হতো দারিদ্রতা মহান নয়, মৃত্যু। তুমি ভালোই করেছ সোমলতা। পাশের পাড়ার শ্যামলকে বিয়ে করেছ। তোমার বাধ্য, যোগ্য, আরাধ্য বাবা হুট করেই চলে গেলেন।
কিছুদিন পর সেই একই পথ ধরলেন মাও। কিছুটা বুঝে উঠবার আগেই নিজেকে আবিষ্কার করলাম ঘুম ধরে যাওয়া কাঠের চেয়ারে একখানা মৃতপ্রায় টাইপরাইটারের সামনে। অতি কষ্টে অতি কষ্টে আজ এ অবধি এসেছি। মনে পড়ে বিপুল, রহিম, ভোলনাথের কথা। ওরা সময়ের কঠিন কষাঘাতে এক এক করে হারিয়ে গেল। আমি পড়ে রইলাম এই চিলে কোঠায়। দুটো ভাই আর একটি বোন মানুষ হলো, বিয়ে থা হলো। ওরাও নিজের পথ ধরল যখন প্রয়োজন ফুরলো। আজ আমার পাঞ্জাবিটাও তেল চিটচিটে হয়ে পড়ে থাকে। আমি বাবাকে দেখি, স্বপ্নে আসেন মাঝে মধ্যে। সোমলতা এখন ভালো দেখতে পাই না। হাড়ের জোড়গুলো বিদ্রোহ করে ওঠে মাঝে মাঝে। তবু তোমার স্মৃতি আমাকে তাড়িয়ে বেড়ায় এখনো। আজ তোমাকে মুক্ত করে দিলাম। শত শালিকের ডানায় শুভ্র মেঘের ভাঁজে রক্তমাখা কৃষ্ণচূড়ার বনে তোমাকে সঁপে দিলাম। আমার এই ব্যর্থ জীবন থেকে তোমার শেষ স্মৃতিটুকু মুছে দিলাম কাশিমের তরে। সোমলতা, সোমলতা, শুধু বলে যাও, আর কত কষ্ট বুকে চেপে রাখলে তোমায় ভুলে যাওয়া সহজ হবে। করোনা প্রেম যত ভালো